নমস্কার। আজকে আপনাদের সামনে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো দই কাতলা। আর এর জন্য লাগবে আমার কাতলা মাছ। দেখুন, এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এই তেলে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি তেলে দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে আমি তুলে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এলাচগুলো যখন আপনারা তেলে দেবেন তখন অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, এটা ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। ঠিক আছে, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা ছোট টমেটো নিয়ে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল খাই, তাই ঝালটা একটু বেশি দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দের মতো দেবেন। পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য চিনি, রঙটা ভালো আসার জন্য সামান্য চিনি। আর সবশেষে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 1 চামচ মতন টক দই নিয়েছি, ফেটিয়ে রেখেছি টক দইটা আগের থেকে, নাহলে ছানা ছানা মতন হয়ে যায়। সবশেষে দিয়ে দিলাম টক দই। আর দইয়ের বাটিটা দিয়ে ধুয়ে দিয়ে দিলাম সামান্য জল। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বলবো, দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর রং উঠছে। দেখুন মশলাটা দিয়ে তেলও ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। আমি ছোটো বাটির 1 বাটিও জল নিয়ে সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এই মাছটার মধ্যে টক দই ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এবার আমি ধনেপাতা কুচি,
এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটার কালারটা কি সুন্দর এসেছে। একবার অত্যন্ত আপনারা এইভাবে ট্রাই করুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর লাইক অ্যান্ড শেয়ার করবেন। কাতলা মাছও এটা হবে, রুই মাছও এটা হবে। প্লিজ আপনারা লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা করে দেখবেন, আপনাদের ভালো অবশ্যই লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেভাবেই বানাবেন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এটা কিন্তু ঝোল ঝোল করে না, এটা এইভাবেই গা মাখা করে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।